বন্ধুরা, বিড়ালের খাবারের উপর পানি দিলে সেটা নাকি দলা হয়ে যায়। সেটা ছেলেটি বাড়িতে ট্রাই করার জন্য বিড়ালের খাবার নেয়, একটা পাত্রে সব খাবার ঢেলে দেয় এবং একটা বোতলে পানি নেয় এবং সেই বোতলে পানি ভরে এবং বোতলের মুখও ছিদ্র করে এবং সেই বিড়ালের খাবার উপর ছিটিয়ে দেয়। সেটা আমি এখনই দেখে দিচ্ছি। কিন্তু বন্ধু, সেটা দেখার আগে তোমার সামনে যদি দুধ আর মদ রাখা হয় তাহলে তুমি কোনটাকে বেছে নেবে? যারা আমার মতো দুধকে বেছে নেবে তারা এই ভিডিওতে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আসলেই বন্ধুরা, ছেলেটি পানির উপর এক্সট্রা রাখলো